হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আশা করছি তোমরাও খুবই ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর এটা ভ্লগটা খুবই ভালো, তোমরা পুরোটাই দেখতে থাকো। আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা কিনা আমি গিফট পেয়েছি। আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, আর সেটা আমি তোমাদের আজকে দেখাবো। আমি এখনও প্যাকটা খুলিনি, আমি দোকানে দেখেছি কিন্তু বাড়িতে এসে এখনও দেখিনি। তো তোমাদেরকে আমি দেখাবো। তো চলো এটা আমি ওপেন করি। আমাকে এই ব্যাগটা দিয়েছে, দেখো এই ব্যাগটা আমাকে দিয়েছে। আমি যে গিফটটা কিনেছি তার সঙ্গে এই ব্যাগটা আমাকে দিয়েছে, আর তার সঙ্গে বিল দিয়েছে। বিলের জন্য এই ব্যাগটা দিয়েছে আমাকে। আর আরও একটা ব্যাগ দিয়েছে, সেটা আমি তোমাদের, এই যে এই ব্যাগটা দিয়েছে। আর একটা যেটা দিয়েছে সেটা হলো এই ব্যাগটা দিয়েছে। এই যে এটা হলো পার্সের মতো সুন্দর, এই ব্যাগটা খুব সুন্দর না? এই ব্যাগটা দিয়েছে। আর ভেতরে যেটা আসল সেটা হলো এই যে, এটা আমি বার করছি। এই যে এইটা হলো আমাকে গিফট করেছে। তো এর মধ্যে কি আছে তোমরা গেস করো তো। কে গেস করতে পারলে যে এর মধ্যে কী আছে আমাকে কমেন্টে জানাবে। কে তোমরা বলতে পারলে, মানে ভিডিওটা পুরো দেখার আগে কে বলতে পারলে যে এর মধ্যে কি আছে? চলো আমি খুলে দেখাই এর মধ্যে কি আছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও। কেউ কি বলতে পারছো? এই যে এইটা চেন, এই চেনটা আমাকে গিফট করেছে। আমি দোকান থেকে নিয়ে এসে এখনও বাড়িতে এসে খুলিনি। আমি কালকে এটা নিয়ে এসেছি রাত্রেবেলা। আর দোকানে একবার, মানে জাস্ট একবারই পরে দেখেছিলাম। একবারই জাস্ট আমি এটা পরে দেখেছিলাম দোকানে, একবার জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি একটু জাস্ট গলায় দিয়ে দেখছিলাম যে লেন্থটা কতটা। আমি চয়েস করিনি, যে আমায় গিফট করেছে সেই আমাকে এটা চয়েস করে দিয়েছে। তো চেনটা এইটা হলো, এই যে চেনটা আমি এর উপরে রাখলে ভালো বুঝতে পারবে। চেনের স্টাইলটা তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। এটা হলো চেনটা। এই যে সবচেয়ে এসটা আমার কিউট লেগেছে। এসটা খুব সুন্দর, ছোটোর মধ্যে, একদম ছোটোর মধ্যে। এটা ডেলি ইউজের জন্য সবসময় গলায় পরে থাকতে বলেছে আমাকে। তো এসটা দেখো কি কিউট না? অরিজিনাল দেখলে আরও সুন্দর লাগে, মানে হাতের মধ্যে দেখে মনে হচ্ছে কি সুন্দর ছোট্ট। আর চেনের পুরো স্টাইলটা হলো এরকম, এই যে মটর দেওয়া মতো, এই যে বুটি দেওয়ার আছে, যে স্টাইলটা হলো এরকম। আমার এই যে গোল গোল এই যে মটরগুলো, এর মধ্যে যে স্টাইলটা দেওয়া আছে এটা আমার একটু পছন্দ নয়। তবে ওর খুব পছন্দ, বললো যে খুব ভালো লাগছে, গলায় পরলে খুব সুন্দর লাগবে। তো এইটা আমি ভেবেছিলাম একটা লকেট দিতে পারবো, সেরকম চেন নেবো। কিন্তু আমাকে বললো যে এটা নাও, এটা ভালো লাগছে, এটা নতুন স্টাইলের, সঙ্গে দুটো এরকম দুটো ইয়ে দেওয়া রয়েছে, চেনটা ঝুলিয়ে। এই যে এইটা। তো তোমাদের কেমন লেগেছে আমার এই গিফটটা তোমরা আমাকে বলো। এই গিফটটা হলো, একটা হলো অ্যানিভার্সারি, তারপরে ভ্যালেন্টাইন্স ডে আছে। সবগুলোই মোটামুটি অনেকগুলো ডেট আমাদের আলাদা আলাদা চলে গেছে। তো সেই জন্য এই গিফটটা, মানে আমি বাড়িতে ছিলাম, আরও এখানে ডিউটিতে ছিল। তো সেই কারণে অনেকগুলো ডেট আমাদের মিস হয়েছে, আমরা সেলিব্রেশন করতে পারিনি। সেই জন্য আমাকে এইটা কালকে কিনে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো বলো। আমার মনে হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, সেজন্য আমি এটা শেয়ার করলাম।